হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মেডিসিন হোম ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা স্বাগতম। আজকে আমরা নতুন একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে অ্যামব্রক্স। এটার জেনেরিক নেম হচ্ছে ambroxol হাইড্রোক্লোরাইড ESP হাইড্রোক্লোরাইড PP। একটি পেডিয়াট্রিক ড্রপ, অর্থাৎ বাচ্চাদের জন্য। এখানে 15 মিলি রয়েছে, 15 মিলি মেডিসিন। এটা বাংলাদেশের ব্র্যান্ডিং করছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস। এটা প্রাইসটা আপনাকে দেখাই। এটার প্রাইস হচ্ছে আপনার 35 টাকা। দেখুন, এটা তৈরি হয়েছে মে 2022, এক্সপায়ার হচ্ছে এপ্রিল 2024। অ্যামব্রক্স প্রাইস হচ্ছে 35 টাকা। দেখুন, অ্যামব্রক্স এটার কাজ হচ্ছে শ্বাসতন্ত্রের শ্বাস পরিষ্কার ও কফ নিরাময় করে, অর্থাৎ বাচ্চাদের জন্য মূলত এই মেডিসিনটি। যে সমস্ত বাচ্চাদেরকে আপনাদের অর্থাৎ শ্বাসকষ্ট আছে, নিউমোনিয়া, শ্বাসজনিত কাশি বা কফ, গলা গলগল করা, বুকে আওয়াজ হয়ে শ্বাস নিতে, সে সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে কফ নিরাময়ের জন্য আমরা এই ড্রপটি দিয়ে থাকি। এটা খুবই ভালো মানের একটি মেডিসিন। স্কয়ার ফার্মাসিউটিক্যালস একটি মেডিসিন। আমাদের মেডিসিনকে আপনাদেরকে দেখে ভিউয়ার্স। দেখুন, এটা হচ্ছে অ্যামব্রক্স ড্রপ। দেখুন, এখানে অবশ্যই যে কোনো মেডিসিন আপনারা ডেট দেখে নেবেন। এটা তৈরি হচ্ছে মে 2022, এক্সপায়ার হচ্ছে এপ্রিল 2024। অ্যামব্রক্স দেখুন ভিউয়ার্স, স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি মেডিসিন। এটার সাথে ড্রপার রয়েছে, ড্রপারের দাগ কাটা আছে। দেখুন, 0.3 ml হচ্ছে এখানে, 0.6 ml, এটা হচ্ছে 1 ml, এইখানে দাগ কাটা, তারপর হচ্ছে 1.25 ml এখানে এতটুকু। সো এটা বাচ্চাদের বয়স হিসেবে ড্রপারের ওষুধের মাত্রা নির্ধারণ করা হয়। দেখুন, এই ড্রপটি মূলত 0 থেকে 6 মাস বয়সী বাচ্চাদের জন্য ব্যবহার করা হয়। এটা ডোজটা যদি আপনাদেরকে দেখায় ভিউয়ার্স, এটা ডোজ হচ্ছে, দেখুন, 0 থেকে 6 মাস যদি হয় বয়স, সেক্ষেত্রে 0.5 মিলি দিনে 2 বার, অর্থাৎ 0.5 ml দিনে 2 বার। 0.5 ml না, সরি, এটা হচ্ছে 0.5 ml, অর্থাৎ 1 ml এর অর্ধেক, দৈনিক 2 বার। আর 6 থেকে 12 মাস যদি বয়স হয়, সেখানে 1 মিলি করে দিনে 2 বার। তারপর হচ্ছে 1 থেকে 2 বছর বয়স যদি হয়, তার ক্ষেত্রে 2.5 ml, 2.5 মিলি দিনে 2 বার। অর্থাৎ দেখুন, দেখে 0.6, অর্থাৎ 0 থেকে 6 মাস পর্যন্ত বয়স যদি হয়, তাহলে আপনারা এই দাগ পর্যন্ত আপনারা খাওয়াবেন দৈনিক 2 বার। আর যদি 6 থেকে 12 মাস বয়স হয়, তাদের ক্ষেত্রে হচ্ছে 1 মিলি রাতে এতটুকু পর্যন্ত দৈনিক 2 বার। আর যদি এত বেশি বয়স হয়, তাহলে 1.25 ml দিনে, অর্থাৎ এতটুকু পর্যন্ত দৈনিক 2 বার, এই পর্যন্ত 1.25 ml। সেভাবে করে আপনারা বাচ্চাদেরকে খাওয়াইতে পারেন। তারপর ডাক্তারের পরামর্শ নেবেন। যদি মাত্রা বেশি হয়, তাহলে ডোজের পরিমাণ বাড়ানো যেতে পারে। শুধুমাত্র রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ সেব্য, আলো থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। সকল ওষুধ শিশুদের নাগালে পারে এরকম। সেই হচ্ছে অ্যাম্ব্রক্সল হাইড্রোক্লোরাইড। দেখুন, এটার মাত্রা হচ্ছে অ্যাম্ব্রক্সল হাইড্রোক্লোরাইড PP 6 মিলিগ্রাম। অর্থাৎ এই হচ্ছে অ্যাম্ব্রক্সলের ডিটেলস। এটা হচ্ছে পেডিয়াট্রিক ড্রপ, শুধুমাত্র বাচ্চাদের জন্য, ছোটো বয়সী বাচ্চাদের যাদের আছেন তাদের জন্য। কফ, নিউমোনিয়াজনিত ঠান্ডা লাগে যাদের, শ্বাস পরিষ্কার এবং কফ নিরাময় করে। বাচ্চাদের শ্বাসকষ্ট যদি থাকে, কফের কারণে গলা গলগল করা, সেই ক্ষেত্রে এটা খুবই কার্যকরী একটি মেডিসিন। কাশির ক্ষেত্রে, এই সমস্ত বাচ্চারা কাশি, তাদের জন্য এটা ব্যবহার করতে পারবেন। সো এই হচ্ছে অ্যামব্রক্সের ডিটেলস ভিউয়ার্স। যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কোনো কিছু জানা থাকলে কমেন্টে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। যদি বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো মেডিসিন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।